আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটু ভিন্নভাবে বানানো বোম্বে হালুয়া। এই হালুয়া শুধু দেখতেই অনেক সুন্দর নয়, খেতেও অনেক সুস্বাদু। আর এই হালুয়া বানানো অনেক বেশি সহজ। তো আশা করছি আজকের এই ভিন্নভাবে বানানো হালুয়া আপনাদের সবার অনেক ভালো লাগবে। হালুয়াটি তৈরি করার জন্য প্রথমেই আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে কর্ন স্টার্চও ব্যবহার করতে পারবেন। আপনারা যদি একটু বেশি মাত্রায় হালুয়া তৈরি করতে চান তাহলে সব কিছু পরিমাণ বাড়িয়ে দেবেন। আমি এই কর্নফ্লাওয়ারের সাথে অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। এবার আমি পানি আর কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যেন এর মধ্যে কোনো দানাদার অংশ না থাকে। যদিও এটাকে জাল করার আগে আবারও নাড়িয়ে দিতে হবে, তবে আমি এখনকার মতো একটা নাড়াচাড়া করে সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি আর তার সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। এবার অপেক্ষা করব এই চিনি আর পানিটা খুব ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করতেই এই চিনি আর পানি বেশ গলতে শুরু করেছে। এবার আমি এই মিশ্রণের মধ্যে ঢেলে দেব কর্নফ্লাওয়ার আর পানির মিশ্রণ। আমি কর্নফ্লাওয়ার আর পানির মিশ্রণ আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ কর্নফ্লাওয়ারটা পানির সাথে মিশে থাকে না, তলার দিকে পড়ে যায়। তাই আবার একটু নাড়াচাড়া করে এবার আস্তে আস্তে সেটা এই সুগার সিরাপের মধ্যে ঢেলে দেব আর অনবরত নাড়তে থাকবো। অল্প কিছু সময় নাড়াচাড়া করলেই দেখা যাবে এই কর্নফ্লাওয়ারটা অনেকটা ট্রান্সপারেন্ট হতে শুরু করেছে। আমরা আরও কিছু সময় এটাকে জাল করব, এটা থকথকে হয়ে আসা পর্যন্ত আমরা জাল করব। দেখুন এটা কিন্তু প্রায় ট্রান্সপারেন্ট হয়ে এসেছে আর এটা এখন এই প্যান থেকে অনেকটা খুলে আসছে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লেবুর রস। অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন। লেবুর রসটা দিলে এই হালুয়া অনেক বেশি সফট হবে আর এটা একেবারে স্টিকি হবে না। আপনারা কিন্তু চাইলে কমলার রসও ব্যবহার করতে পারবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে 3 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারাও চেষ্টা করবেন অল্প অল্প করে 2-3 বার এই ঘিটা দেওয়ার, একবারে ঘিটা দেবেন না, তাহলে এটা ফ্লেভারটা খুব ভালোভাবে এই হালুয়া অ্যাবজর্ব করে নেবে। ঘিটা দিয়ে দেওয়ার পর আমি আবার এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করছি। তারপর আমি এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ অরেঞ্জ ফুড কালার। আপনারা কিন্তু চাইলে এখানে যে কোনো ফুড কালার ইউজ করতে পারেন। আপনাদের যে কালার পছন্দ আপনারা সেই কালারটাই ব্যবহার করতে পারবেন। আবার এই মিশ্রণটিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর আমার হালুয়া অনেকটাই তৈরি হয়ে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটাকে যখন আমি নাড়াচাড়া করছি এটার প্যানের গা থেকে উঠে আসছে, অর্থাৎ খুলে খুলে আসছে, অর্থাৎ আমার হালুয়াটা অনেকটাই রেডি হয়ে গেছে। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এই বাটিতে আমি কিছুটা ঘি ব্রাশ করে রেখে দিয়েছি। আমি এই বাটিতে হালুয়া সেট করব, আপনারা চাইলে যে কোনো বাটিতেই হালুয়াটি সেট করতে পারবেন। এবার আমি সম্পূর্ণ হালুয়ার মিশ্রণ এই বাটিতে ঢেলে দিচ্ছি। এবার একটু ট্যাপ করে করে এটাকে চারদিকটা সমান করে দেব। প্রয়োজনে স্প্যাচুলা দিয়েও আপনারা উপরের দিকটা সমান করে দিতে পারেন। এবার আমি এই হালুয়ার উপরে কিছুটা ড্রাই ফ্রুটস ছিটিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটসের উপরে দিতে পারেন। আমি কয়েকটা কাজু বাদাম, কয়েকটা কাঠবাদাম, কয়েকটা পেস্তা বাদাম কুচি কুচি করে এর উপরে ছিটিয়ে দিচ্ছি। এটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও বেশ ভালো লাগে। এবার আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য রুম টেম্পারেচারে। আপনারা চাইলে কিন্তু এটাকে ফ্রিজেও রাখতে পারেন। আর ঠিক 2 ঘন্টা পর দেখুন এটা খুব ভালোভাবে জমাট বেঁধে গেছে। আপনাদের কিন্তু একটু সময় কম বেশিও লাগতে পারে। এবার একটা প্লেটের ওপর এটা উপর করে ধরলেই বেশ সুন্দর মোল্ড আউট হয়ে আসবে। এটা মোল্ড আউট করা একেবারেই কঠিন নয়। আর দেখুন এটা দেখতে কত সুন্দর লাগছে। আমি এবার আপনাদেরকে হালুয়াটি একটু কেটে দেখাচ্ছি। দেখুন এটা কতটা সফট, এটা কাটতেও খুব মজা লাগে। এটা এতটাই নরম আর কাটাকাটির ব্যাপারে সত্যিই কিছু বলার নেই। আপনাদের ঠিক যেভাবে ভালো লাগে সেভাবেই কেটে নেবেন। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা সফট। আর বাসায় একবার ট্রাই করে দেখুন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন এটা খেতে কতটা মজার। ভিন্ন স্বাদের বানানো এই বম্বে হালুয়া নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লেগেছে। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।